দেখো একটি ইলেকট্রিক্যাল অটোরিকশা মিক্সার ট্রাক দেখতে পাচ্ছ কতটা চমৎকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম করছি তোমাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। তো গাইস আজকে আমি রয়েছি একটি পরিত্যক্ত বাড়িতে, যেখানে দেখতে পাচ্ছ বেশ জঙ্গল হয়ে রয়েছে। আর আজকে আমি নিয়ে নিয়েছি একটি রেড কালার বাস্কেট, যেই বাস্কেটটি করে আজকে আমি এই এরিয়াটার মধ্যে কিছু টয় ভেহিকলস রয়েছে সেগুলোকে কালেক্ট করে রাখবো। তো গাইস চলো দেখা যাক আজকের কালেকশনে কি কি টয় রয়েছে। তো আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি আমার প্রথম টয়টি, আর এটি হচ্ছে একটি ট্রাক ভেহিকেল, একটি ডাম্প ট্রাক। দেখো ওয়াও, খুবই সুন্দর একটি ডাম্প ট্রাক, আর এটি কিন্তু প্লাস্টিকের একটি টয়, খুবই দারুণ এবং খুবই চমৎকার দেখতে। দেখো গাইস ওয়াও। তো আমি আমার প্রথম টয়টি কিন্তু বাস্কেটে রেখে দিয়েছি, এরপর কিন্তু এগিয়ে যাব এদিক দিয়ে। আর এখানে দেখো ও গাইস, আরও একটি টয়, আর এটি হচ্ছে একটি স্কুল বাস, খুবই দারুণ একটি স্কুল বাস। দেখো গাইস কতটা চমৎকার, খুবই রিয়েলিস্টিক একটি বাস। তো গাইস আমি কিন্তু এটিকেও বাস্কেটে নিব। এরপর যাই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি গাইস, দেখো আরও একটি টয়, আর এটি হচ্ছে কিন্তু একটি ফ্যাক্টরি ভেহিকেল ফরক্লিপ। ওয়াও, একটি ফরক্লিপ। দেখো কতটা চমৎকার, কতটা দারুণ। ওহো, আর এদিকে দেখবো কোথায় আর কি রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি আরো একটি টয়, আর এটি হচ্ছে একটি স্কুল বাস। দেখো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্লাস্টিকের টয় স্কুল বাস, দেখতে খুবই চমৎকার এবং খুবই সুন্দর লাগছে। তো গাইস এ পর্যায়ে কিন্তু বাস্কেটে নিয়ে নিলাম এটিকে। আর গাইস এদিকটাতে দেখো কত চমৎকার একটি পরিবেশ, খুবই চমৎকার ওয়েদার। আর এর মধ্যে কিন্তু এখানে দেখা যাচ্ছে আরও একটি টয় ভেহিকেলস, যেটি হচ্ছে একটি এসইউভি পুলিশ কার। ওয়াও, খুবই দারুণ এবং খুবই চমৎকার দেখতে। দেখো গাইস কতটা দারুণ একটি ইয়েলো কালারের টয়। আর আজকে আমার কালেকশনে কিন্তু রয়েছে বেশ কিছু ইয়েলো কালার ভেহিকেলস। তো গাইস আমি কিন্তু এখন এগিয়ে যাচ্ছি, আর এখানে দেখা যাচ্ছে আরও একটি টয়, আর এটি দেখতে পাচ্ছ রয়েছে একটি মিক্সার ট্রাক। ওহো, একটি কনস্ট্রাকশন ভেহিকেল মিক্সার ট্রাক, দেখতে পাচ্ছ কতটা চমৎকার সুন্দর একটি কালার কম্বিনেশন রয়েছে এর মধ্যে। দেখো খুবই দারুণ, তো খুব পছন্দনীয় একটি ভেহিকেল আমার। তো গাইস এ পর্যায়ে কিন্তু এখানে দেখা যাচ্ছে আরও একটি টয়, আর এটি হচ্ছে একটি খুবই চমৎকার একটি কন্টেইনার। দেখো ওয়াও, কতটা দারুণ এবং কতটা সুন্দর একটি কন্টেইনার। দেখো ওহো। তো গাইস এটি কিন্তু দুইটি পার্ট রয়েছে, এটি হচ্ছে মেটাল পার্ট আর এটি হচ্ছে একটু প্লাস্টিকের পার্ট। তো চলো এটিকে বাস্কেটে নিব। এর পর্যায়ে কিন্তু এগিয়ে যাব আমি আবারও এদিকটাতে, আর এখানে দেখো আরও একটি টয় দেখা যাচ্ছে, আর আমি পেয়ে গিয়েছি আরও একটি মিক্সার ট্রাক। ওহো গাইস, একটি মিক্সার ট্রাক কিন্তু এখানে আমি পেয়ে গেলাম, আর এটি দেখতে পাচ্ছ কতটা সুন্দর, খুবই ভালো মানের। আর এ পর্যায়ে কিন্তু এখানে দেখো ও আরও একটি টয়, আর এটি কিন্তু একটি যুদ্ধ বিমান, যেটি হচ্ছে একটি মেক 29। ইয়েস গাইস, দেখো একটি মেক 29 ফাইটার জেট, খুবই চমৎকার দেখতে আর খুবই রিয়েলিস্টিক। দেখো ও ওয়াও গাইস, খুবই দারুণ লাগছে। তো এ পর্যায়ে কিন্তু আমি এগিয়ে যাব এদিকটাতে, আর এখানে দেখো ওয়াও আরও একটি টয়, আর এটি হচ্ছে একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা। ইয়েস গাইস, দেখো একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা, কতটা চমৎকার দেখতে আর কতটা দারুণ ডিজাইন রয়েছে এর মধ্যে। তো গাইস চলো এটিকে আমি বাস্কেটে নিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু এগিয়ে যাব আমরা একটু এদিকটাতে, আর এদিকটাতে এখানে দেখো ওয়াও গাইস আরও একটি খুবই চমৎকার একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি এক্সকেভেটর। ওহো, একটি কনস্ট্রাকশন ভেহিকেল এক্সকেভেটর, খুবই সুন্দর আবার খুবই দারুণ একটি প্লাস্টিকের টয়। গাইস এ পর্যায়ে কিন্তু বাস্কেটে এটিকে রেখে দিলাম, আর এখন আমরা এগিয়ে যাব এদিকটাতে। দেখো ওয়াও, এখানে কিন্তু আমি আরও একটি টয় পেয়ে গিয়েছি। দেখো একটি লাক্সারি কার, স্টিকারের মধ্যে লেখা রয়েছে, খুবই চমৎকার দেখতে। দেখো কতটা সুন্দর, ওয়াও কতটা দারুণ মডেলের একটি দেখো কার, এটি হচ্ছে একটি লাক্সারি কার, খুবই দারুণ দেখতে।
তো চলো আজকে এটা রেখে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আরো একটি খুবই দারুণ একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি স্পোর্টস বাইক। দেখো কত সুন্দর একটি স্পোর্টস বাইক, ওয়াও খুবই দারুণ। তো গ্যাস আমি কিন্তু বাস্কেটে রেখে দিচ্ছি, হিউজ পরিমাণের ভেহিকেল আজকে কালেক্ট করেছি, আরও দেখবো কোথায় কি রয়েছে। তো গ্যাস এখানে দেখো, ওহো আরও একটি টয় পেয়ে গিয়েছি, যেটি হচ্ছে একটি বাস ভেহিকেল, সুপার সিটি বাস। খুবই দারুণ একটি সিটি ভেহিকেল, দেখো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি টয়, খুবই দারুণ দেখতে, খুবই চমৎকার। তো গ্যাস বলতে বলতে অনেকগুলো টয় ভেহিকেল কালেক্ট করে ফেলেছি। আর এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।